সুন্দর রাস্তা, তাই না? কি করছো কাকু? রাস্তা দেখে চলো। আরে বাবা, রাস্তা জুড়ে চলছে। উফ, দাদুরা না। হাই ফ্রেন্ডস, রাইডার এক্সার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আমি আজ আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটি জায়গা রয়েছে, যেটা আমার খুব প্রিয় জায়গা। সেই জায়গাটা আজকে ব্লগ করতে আমি স্টার্ট করলাম রাস্তাটা দেখে, কারণ এত সুন্দর আজকে সানসেট দেখলাম, দেখে ইচ্ছা হলো, মনটা খুব ভালোও লাগলো। তো ভিডিওটা চালু করতে শুরু করে দিলাম। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন রাস্তাটা কেমন, ভালো করে দেখে বলবেন, কেননা রাস্তাটা পুরো সোজা গেছে, তার দুপাশেতে বাধা ভর্তি। তাছাড়া গ্রাম এরিয়া বললে চলে না, এটা একটা গ্রাম এরিয়া। সো আমার বাড়ি থেকে প্রায় 25-26 কিলোমিটার দূরে আছে রাস্তাটা অবস্থিত। সো আমার যখন ইচ্ছা হয় আমি মাঝে মধ্যে যাই, ঘুরে আসি, বেশ ভালোও লাগে। তো ফ্রেন্ডস, চ্যানেলটি ভালো লাগলে একবার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এরকম আরও ভিডিও ছাড়বো গ্রাম এরিয়া নিয়ে, নানান জায়গা নিয়ে, যাতে ভিডিওটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান। তাছাড়া দেখুন ভিউটা কেমন লাগে রাস্তাটা। যদি ভালো লাগে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, বা কোনো ভুল হলে নিশ্চয়ই বলবেন, যেহেতু আমি প্রথম ভিডিও করছি, বা এটা আমার ফার্স্ট ভিডিও, তাই একবার আমাকে বলতে পারেন। তাছাড়া এই সমস্ত রাস্তা না একটু দেখে গাড়ি চালাতে হয়, কেননা এই টোটোওয়ালা বা কিছু কিছু লোকজন আছে, তারা দেখে না যে গাড়ি আসছে কী হচ্ছে, হুটহাট চলে আসে। কিছুক্ষণে আপনি দেখবেন এরকম, যেমন সামনেই দেখুন একটা দাদু হুট করে চলে যাচ্ছে, পিছন থেকে যে গাড়ি আসছে তার কোনো চিন্তা নেই, ও হেঁটে ওনার মধ্যে চলে গেল, কোনো চিন্তা থাকে না। তাছাড়া এই টোটোওয়ালারা হুটহাট রাস্তায় দাঁড়িয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না। এমনকি এই সামনে কাকুরটা দেখুন আস্তে আস্তে রাস্তা জুড়ে চালাচ্ছে। রাস্তাটা ছেড়ে চালাও কাকু, কী বলবো, ওই যে কিছুই বলা যাবে না, বললে এক্ষুনি সকালে যায়। এই কাকুটাও আমাকে দেখে রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, বাই চান্স কিছু হলে তখন আমাদের। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন। তাছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীকালে আরও নানান ভিডিও আপনারা পেতে পারেন খুব সহজেই।